এখানে গাড়ি রেখেছেন কেন? সরি, এখানে গাড়ি রেখেছেন কেন? এখানে গাড়ি রাখা নিষেধ। আমার বাবা বাইক নিয়ে বের হবে, আপনি গাড়িটা সরান। ও আচ্ছা, আমি যে পাখির বাসায় এক আঙ্কেলকে নিতে আসছি, আঙ্কেল এক্ষুনি নেমে যাবে, নামলে আমি সরিয়ে ফেলি। আপনাকে গাড়ি সরাতে বলছি না। আচ্ছা, আমি গাড়ি সরাই। সুযোগ কথা মানুষ না, আপনি এত কথা বলেন। আমার মা যদি এখানে থাকতো আপনার টেঙ্গি ভেঙে ফেলতো, টেঙ্গি ভেঙে ফেলতো। তোমার আম্মু টেঙ্গে নিয়ে ফেলবে? কি করুন তোমার? এসব এসব আপনি তো এখনো আমার কথা শুনতেছেন না, আমি আপনার টেঙ্গি ভাঙতেছি। কি বাচ্চা রে বাবা। ও সরি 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 সরি, আমি সরাচ্ছি গাড়ি, সরি সরি। আরে সরি, তুমি আবার এরকম করছো? তোমাকে সবাই টুসকি ছিল ডাকতে। সরি বলুন। এটা কি মনে আছে তোমার বলতো?